কনভারসেশন অ্যাট রেলওয়ে স্টেশন। রেলওয়ে স্টেশনে একজন প্যাসেঞ্জার এবং কুলির মধ্যে কথোপকথন। প্যাসেঞ্জার: কুলি কুলি। ওই যাত্রী কুলি কুলি বলে চিৎকার করছে। তখন একজন কুলি বলছে, ইয়েস স্যার। বলুন স্যার, আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি? প্যাসেঞ্জার তখন বলছে, টেক দিস লাগেজ, আই এম টু গো বাই ভাগীরথী এক্সপ্রেস। মালপত্রগুলো নাও তো, আমি ভাগীরথী এক্সপ্রেসে যাব। তখন কুলি বলছে, দ্য ভাগীরথী এক্সপ্রেস উইল অ্যারাইভ অ্যাট প্ল্যাটফর্ম নাম্বার 2, ইউ আর টু পে ₹40 ফর দ্য লাগেজ। ভাগীরথী এক্সপ্রেস 2 নম্বর প্ল্যাটফর্মে আসবে, আর আপনাকে মাল নিয়ে যাওয়ার জন্য 40 টাকা দিতে হবে। তখন ওই প্যাসেঞ্জার বলছে, ইটস ওকে, টেক দিস লাগেজ কেয়ারফুলি। আচ্ছা ঠিক আছে, এই মালপত্রগুলো যত্ন সহকারে নাও। কুলি তখন বলল, দিস ইজ প্ল্যাটফর্ম নাম্বার 2, ইন হুইচ কোচ ইউ গট দ্য রিজার্ভেশন। এটাই হচ্ছে সেই 2 নম্বর প্ল্যাটফর্ম। আপনার কোন কামরাতে সংরক্ষণ আছে? প্যাসেঞ্জার তখন বলছে, ইটস S2 অ্যান্ড বার্থ নাম্বার 25। এটা S2A এবং সিট নাম্বার হচ্ছে 25। কুলি তখন বলল, S2 কোচ উইল স্টপ হিয়ার। S2 কামরা এখানেই থামবে। প্যাসেঞ্জার তখন বলছে, সি, পারহ্যাপস দ্য ভাগীরথী এক্সপ্রেস ইজ অ্যারাইভিং। আচ্ছা দেখো তো, ভাগীরথী ট্রেনটায় আসছে। কুলি তখন বলল, ইয়াস ইট ইজ, প্লিজ ডোন্ট মেক হারি, আই শ্যাল পুট ইউর লাগেজ ওয়েল অ্যাট ইউর বাথ। হ্যাঁ, এটাই সেই ট্রেন, দয়া করে তাড়াহুড়ো করবেন না, আমি আপনার মালপত্র যথাস্থানে রেখে দেব। প্যাসেঞ্জার তখন বলল, ইটস ওকে, আচ্ছা ঠিক আছে। তার উত্তরে কুলি বলছে, স্যার, চেক ইউর লাগেজ, ইজ এভরিথিং ওকে। মশাই, আপনি আপনার মালপত্র দেখে নিন, সব কিছু ঠিক আছে তো? প্যাসেঞ্জার তখন বলল, ইটস অল রাইট, প্লিজ টেক ইউর চার্জেস ₹40। আচ্ছা ঠিক আছে, দয়া করে আপনার 40 টাকা মজুরি নিন। কুলি তখন বলল, থ্যাংক ইউ, ধন্যবাদ মহাশয়। এইভাবে আমরা রেলওয়ে স্টেশনে কনভারসেশন করতে পারবো কুলিদের সঙ্গে।